ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল রনি এভিয়ারি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে মূলত মানে সেলিং ভিডিও বলতে পারেন। সেল আছে কিছু পাখি আর উইথ ব্রিডিং প্রোগ্রেস রয়েছে। প্রায় মোটামুটি 50 পেয়ারের ওপরে পাখি রয়েছে। জাভা রয়েছে 20 পেয়ার মতো, বদ্রি পাখি রয়েছে 20 পেয়ার মতো, ককটেল রয়েছে 10 পেয়ার মতো, আর কিছু পাইনাপেল কুনুরও হয়ে যাবে। ব্রিডিং প্রোগ্রেসও রয়েছে। তো ভিডিওটা শুরু করছি। তার আগে বলে রাখি ভিডিওটা কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানান, নাহলে আমি বুঝতে পারছি না যে ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো প্রথমে আমি জাভা দিয়ে শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভা রয়েছে। দাদা এগুলো কিরকম এজ রয়েছে জাভাগুলো? এগুলো 8-7 মাস, 6-7 মাস করে এজ রয়েছে, মোটামুটি সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, তাই তো? এগুলো সব সেলের জন্য। এখানে যে ব্ল্যাক জাভাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব সেলের জন্য। আরও জাভা রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এদিকে জাভা রয়েছে, এখানেও ব্ল্যাক জাভা রয়েছে, এগুলোও সব সেলের জন্য, তাই তো দাদা? এখানে ব্ল্যাক জাভা যেগুলো দেখতে পাচ্ছেন সেলের জন্য। দাদা তো কিরকম রেটে ছাড়বে যদি ব্ল্যাক জাভাগুলো ছেড়ে দাও? 500 টাকা করে মোটামুটি ছেড়ে দেবে, তাই তো? তো 500 টাকা করে পেয়ার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মোটামুটি সামনের সিজনে বিট করবে এরকম পাখি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এর নিচে সাদা জাভাও রয়েছে। দাদা সাদা জাভাও সেল রয়েছে? সাদা জাভা ক পেয়ার মতো তবু হবে সেলের জন্য? সেলের জন্য 2 পেয়ার 3 পেয়ার আছে, বাচ্চা বিক্রি করে দিই। আচ্ছা, সাদা জাভা মোটামুটি 2-3 পেয়ার মতো হবে। আর কালো জাভা টোটাল ক পেয়ার মতো রয়েছে সেলের জন্য? আছে 20 জোড়ার মতো। আচ্ছা, কালো জাভা আপনারা পেয়ে যাবেন 20 জোড়ার মতো, আর সাদা জাভা 2-3 পেয়ার মতো পেয়ে যাবেন। তো দাদা সাদা জাভা কত করে ছাড়বে? সাদা জাভা যেমন মার্কেটে নেই ওরকমই ছাড়বে, তো ওরকমই ছাড়বে। দেখতে পাচ্ছেন এদিকেও কিছু কিছু রয়েছে, এগুলো সব মল্টিং হচ্ছে কিছু কিছু পাখির। তো এখন বেশিরভাগ পাখি দাদার আগের তো সেটা আপনাদের দেখিয়েছিলাম, এদিকে সব লাভবার্ড ছিল। যারা আগের ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন। দাদা এখন মার্কেটের জন্য সব লাভবার্ড তুলে দিয়েছে। এখন এই জাভা রয়েছে, কুনুর রয়েছে, আর ককটেল আর বদ্রি রয়েছে, সব দেখাবো আপনাদের। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো এখানে বদ্রি পাখি রয়েছে। দাদা বদ্রি পাখিও কি সেলের জন্য আছে? হ্যাঁ। তো এখানে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি রয়েছে, এখানে বদ্রি পাখিগুলোও সেলের জন্য রয়েছে। দাদা বদ্রি পাখিগুলো সব সেমি অ্যাডাল্ট রয়েছে না? সেমি অ্যাডাল্ট রয়েছে সেলের জন্য। এগুলো বদ্রি পাখি ক পেয়ার মতো রয়েছে দাদা সেলের জন্য? তবু 15-20 জোড়ার মতো সেল রয়েছে, তাই তো? আর এখনো ব্ল্যাক জাভার বাচ্চা বেরোচ্ছে, তাই তো? এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভার বাচ্চা বেরিয়েছে। তো দাদা এই বাচ্চাটা কতদিন মতো বয়স হবে? এটা দিন 20-25 হবে। আচ্ছা, দিন 20-25। তো দেখতে পাচ্ছেন এখনই পাখি বাইরে চলে এসছে, কিছুদিনের মধ্যেই হয়তো কালার আরো ভালোভাবে চলে আসবে। 4টে করে 5টা করে বাচ্চা। আচ্ছা, 4টে-5টা করে বাচ্চা রয়েছে। আর এখানে এটা কি মাদার পেয়ার রয়েছে, তাই তো দাদা? হ্যাঁ। এখানে একটা সিলভারের সঙ্গে ব্ল্যাকের মাদার পেয়ার রয়েছে। এটা এখন দাদা রেস্টে রেখেছে, তাই তো? হ্যাঁ, সব রেস্টে আছে, যেগুলো শেষ করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, এখানেও বদ্রি পাখি রয়েছে, এটা মাদার পেয়ার রেস্টে রয়েছে। দাদা বদ্রি পাখির কিছু প্রোগ্রেস হয়েছে কি? না, এখন ওদের যে পোগেল বার করে দিয়েছে। আচ্ছা, ওই বাচ্চাগুলো এদের আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা রেস্টে রয়েছে। আর এখানে ব্ল্যাক জাভা এক পেয়ার রয়েছে, এগুলো সব মাদার পেয়ার। যে ব্ল্যাক জাভাগুলো আপনাদের দেখালাম তার মাদার পেয়ার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সিলভার জাভার সঙ্গে হোয়াইট জাভার পেয়ার রয়েছে, এগুলো সব মাদার পেয়ার। এখানেও রয়েছে সিলভার জাভার সঙ্গে ব্ল্যাক জাভা রয়েছে মনে হয়। না, এখানে হ্যাঁ সিলভার জাভা, হোয়াইট জাভা, ব্ল্যাক জাভা সবই রয়েছে। দাদা এগুলো কি এমনি ঘরে? মাদার পেয়ারই। আচ্ছা, মাদার পেয়ার রেস্টের জন্য আলাদা করে রয়েছে। ফিমেলগুলো আলাদা করা। আচ্ছা, ফিমেল আলাদা করা রয়েছে। আর এদিকেও ব্ল্যাক জাভা রয়েছে, দেখতে পাচ্ছেন এটা মাদার পেয়ার। আর দাদার কাছে এখানে কুনুর রয়েছে, কুনুর আপনাদের দেখাবো। তার আগে এখানে ককটেল রয়েছে, আপনাদের দেখিয়ে দিই। তো দাদার এগুলো ঘরের বাচ্চা, তাই তো দাদা? ককটেল কি দাদা সেল করবে না বাড়িতে রেখে দেবে এখন? সেলের জন্য আছে, এগুলো সাইড করে রেখেছি। এটা ঘরে বসাবে, মোটামুটি সেলের জন্য রয়েছে। তো ককটেল সেলের জন্য রয়েছে, আপনাদের ভিডিও শেষে দেখাবো। এগুলো দাদার মোটামুটি ঘরে বসাবে নেক্সট সিজনে। তো দেখতে পাচ্ছেন ফনের কালারটা দেখতে পাচ্ছেন, সামনের ফনটা মেল রয়েছে, কত সুন্দর কালার এসছে। দাদা এগুলো রেঞ্জ কিরকম রয়েছে তবু? 11 মাস, মোটামুটি 1 বছরের কাছাকাছি হয়ে গেছে। আর এখানে এই জামাগুলো আপনাদের যেগুলো দেখালাম এগুলো সব সেলের জন্য রয়েছে। তো যারা নিতে চান দাদার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে বক্সে রয়েছে এবং ভিডিও শেষেও দিয়ে দেবো। আর এখানে পাইনাপেল কুনুরের পেয়ার রয়েছে, আপনাদের দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এটা অ্যাডাল্ট পেয়ার রয়েছে, এর প্রোগ্রেস হয়েছে। দাদা এর প্রোগ্রেসটা যদি একটু দেখিয়ে দাও। দাদা বলছে 6টা বাচ্চা হয়েছে, আপনাদের দেখাচ্ছি। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এদিকে 3টে, এদিকে 2টো, 5টা বাচ্চা রয়েছে দাদা। আর একটা কি বাইরে?
আচ্ছা ভেতরেই আছে। হ্যাঁ এই দেখুন এইদিকে ঢুকে বসে আছে, দেখুন 6টা বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন। সব বাচ্চাগুলো একটা দাদা যদি বার করে খুব ভালো হয়, দেখিয়ে দিচ্ছি আপনাদের বার করে। মোটামুটি দাদা এই বাচ্চাগুলো কিরকম এজ রয়েছে তবু? বাচ্চাগুলো এগুলো মাস দেড়েকের কাছাকাছি তাই তো? আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখনই কত হেলদি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। দুটো বার করলেই হবে, বেশি বার করতে হবে না। দেখতে পাচ্ছেন পুরো ওদিকে চলে গেল, পেছনে চলে গেছে। আর এদিকে আস্তে আস্তে তো বাচ্চাগুলো দেখলেন উড়তে প্রায় শিখে গেছে, উড়ে বাইরে চলে যাচ্ছিল। তো দুটো বাচ্চা এই সামনে দেখতে পাচ্ছেন, এই দুটো বাচ্চা রয়েছে। সব এগুলো কতটা হেলদি আপনি বুঝতে পারছেন। এগুলো 1.5 মাসের বয়স, এখনো ভালোভাবে খেতে শেখেনি। 6টা বাচ্চা তুলেছে এই পেয়ারটা, বুঝতে পারছেন কতটা ভালো ব্লাড লাইন রয়েছে। দাদা মোটামুটি এই কুনুগুলো কি একটু এজ হয়ে গেলে ছেড়ে দেবে না বাড়িতে রাখবে, মানে এই বাচ্চাগুলো বিক্রি আছে? তো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো সব সেলের জন্য রয়েছে। তো দাদা ডিএনএ করে দেবে না এমনি তুমি এমনি ডিএনএ করলে ডিএনএ করে? আচ্ছা যেমন যদি ডিএনএ করে নিতে চাই ডিএনএ করে দেবে, নাহলে এমনি দিয়ে দেবে তাই তো? তো দেখতে পাচ্ছেন দাদা এগুলো মার্কেটে তাই তো? মেল ফিমেল এমনি ডিএনএ না করেও বলে দেওয়া যায়। আচ্ছা আচ্ছা। তো এটা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো সেল রয়েছে, 6 পিস মতো এখনো বাচ্চা রয়েছে। কিছুদিনের মধ্যেই হয়তো বেরিয়ে যাবে, 1 মাসের মধ্যে বেরিয়ে যাবে নাকি? আর 1 মাসের মধ্যে বেরিয়ে যাবে, তখন আপনারা পেয়ে যাবেন। তো এই ঘরে এইটাই সেটআপ ছিল। আপনাদের আরও একটা ঘর রয়েছে, সেটা দেখাচ্ছি, চলুন তাহলে ওই ঘরে যাওয়া যাক। তো এটা সেকেন্ড রুমটায় চলে এসেছি। তো এখানেও কুনুর রয়েছে, লাভবার্ড রয়েছে, 1-2 পেয়ার মতো লাভবার্ড রয়েছে, ককটেল রয়েছে, বদ্রি রয়েছে, সব দেখাচ্ছি। দাদা এটারও প্রোগ্রেস হচ্ছে তাই তো? এখানে দেখতে পাচ্ছেন এটা পাইনাপেল কুনুর রয়েছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি রেড ফ্যাক্টর আছে কি দাদা? রেড ফ্যাক্টর রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার রয়েছে। দাদা এটা বাচ্চা হয়েছে না ডিম দিয়েছে? আচ্ছা তাহলে দাদা একটু দেখালে খুব ভালো হয়। তো আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে অল করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনাদের দেখাচ্ছি। তো এখানে 5টা বাচ্চা রয়েছে, 5টা বাচ্চা রয়েছে। দাদা এগুলোর এজ তবু কিরকম? এই মাসখানেকের কাছাকাছি, মাসখানেকের মতো হবে না, 18 দিন 20 দিন হয়ে যায়। আচ্ছা 18-20 দিন মতো এজ রয়েছে, দেখতে পাচ্ছেন 5টা বাচ্চা রয়েছে, খুব ভালো দাদা। দাদার প্রোগ্রেস দেখতে পাচ্ছেন খুব ভালো। মানে ওই ঘরে একটা কুনুর আপনাদের দেখানো, তার 6টা বাচ্চা আর এখানে 5টা বাচ্চা। মোটামুটি দাদার ব্লাড লাইনগুলো খুব ভালো পাখির। আর এর নিচে দাদা বদ্রি পাখি রয়েছে তাই তো? এইটা অ্যাডাল্ট পেয়ার রয়েছে, এখন রেস্টে রয়েছে। এর বাচ্চায় কিছু কিছু সব ওইদিকে রয়েছে, আপনাদের যেগুলো দেখালাম। এর নিচেও রয়েছে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি। তো দাদা বদ্রি পাখি এত বড় কেজে রেখেছো, কোনো মানে অসুবিধা কিছু হয় না? কেজটার সাইজ তবু কিরকম রেখেছো? এটা 2x3 তাই তো? 1.5x2x3 তাই তো? হাইটটা 1.5 আছে তাই তো? এইটা এটা 2 আছে। আচ্ছা সবাই যেটা আছে আর লম্বা 3 আছে। আচ্ছা হাইটটা 2 আছে, এই আড়াআড়িটা হচ্ছে 1.5 আর লম্বে 3। আর পাইনাপেল কুনুরের সাইজটা দাদা? লাভবার্ডের জন্য করা হয়েছিল বদ্রি। আচ্ছা ওটাও কোনো ব্যাপার না। পাইনাপেলের সাইজ কি একই রাখছো? একই রেখেছি। হ্যাঁ এটা বড় খাঁচা রাখতে হবে। ওদিকের খাঁচা করা হবে। আচ্ছা ওদিকের খাঁচাটা একটু বড় ছিল না? ওটা 4x2x। আচ্ছা অনেকে যারা জিজ্ঞাসা করেন যে পাইনাপেলের কত মানে কেজ হলে খুব ভালো হয়, তো পাইনাপেলের ক্রেজ 4x2x2 হলে খুব মোটামুটি ভালো তাই তো দাদা? ওরকমই মোটামুটি পাইনাপেল করলে খুব ভালো হয়। আচ্ছা আচ্ছা প্লেসটা একটু দিলে বড় হলে, মানে বাচ্চা যেহেতু বড় হচ্ছে বেরোলে তখন সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ ওই জন্যই আর কি। আর দাদা এদের এখন মানে ডায়েটে কি মানে কি কি খেতে দিচ্ছ? দুপুরে ভাত দিই। আচ্ছা সকালে চিড়ে, হ্যাঁ গাজর ফাজর দিই, ছোলাটা দুবেলায় থাকে। আচ্ছা পেয়ারা, হ্যাঁ দানা বরাবর থাকে। আর এখন কি মানে ভিটামিন হিসাবে কিছু ব্যবহার করছো যেহেতু বাচ্চা হয়েছে? বাচ্চাটা মোটামুটি 1 মাসের মতো বাচ্চা। হ্যাঁ আমি একটা ভিটামিন খাওয়াই। আচ্ছা ভিটামিনটা কি ভিটামিন যদি একটু নামটা বলে দাও? আচ্ছা আচ্ছা দেখিয়ে দিও, খালি লাস্টে একবার দেখিয়ে দিও। তো এখানে একটা লুটিনোর পেয়ার রয়েছে, তো এদিক থেকেই দেখাচ্ছে, সানলাইট আসছে হয়তো বুঝতে একটু অসুবিধা হচ্ছে। তো দাদা এটা কোনো প্রোগ্রেস হয়েছে? প্রোগ্রেস হয়েছিল, আচ্ছা নষ্ট হয়ে গেছে। আচ্ছা যা গরম পড়েছে আর কি করা যাবে। তো দেখতে পাচ্ছেন এটা একটা মানে লুটিনোর পেয়ার রয়েছে, আর এর নিচে একটা বদ্রি পাখির পেয়ার রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা মাদার পেয়ার রয়েছে, সব রেস্টে রয়েছে এখন। আর এতে ক্রিমিনোর পেয়ার রয়েছে। এটা কি দাদা কোনো প্রোগ্রেস হয়েছে? ওটাও প্রোগ্রেস হয়েছিল, আচ্ছা ভারী নামানো হয়নি, খারাপ হয়ে গেছে বলে না। আচ্ছা আচ্ছা এটা ক্রিমিনোরই পেয়ার রয়েছে তাই তো? আচ্ছা আর এর নিচে এখন কিছু আছে? এখানে লাভবার্ড রয়েছে দেখাচ্ছি আপনাদের। এটা লুটিনোর সঙ্গে দাদা কিসের পেয়ার রয়েছে? লুটিনোর সঙ্গে লুটিনোই আছে, হাঁড়িতে রয়েছে। কিছু প্রোগ্রেস হয়েছে কি? প্রোগ্রেস হয়নি। আচ্ছা আচ্ছা আর
এখানে দেখতে পাচ্ছেন ওদিক দিয়ে সানলাইটের জন্য একটু হয়তো অসুবিধা হচ্ছে। তো এখানে একটা ব্ল্যাকের সঙ্গে লুটিনোর পেয়ার রয়েছে। তো দাদা এটা কি কোনো প্রোগ্রেস হয়েছে না রেস্টে রয়েছে এখন? আচ্ছা বাচ্চা হয়েছে তাই তো? আচ্ছা ঠিক আছে, বাচ্চা ফুটেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন লুটিনোর পেয়ার রয়েছে, দুটো বাচ্চা বড় হয়ে গেছে। তো এই দুটো বাচ্চা সেলের জন্য আছে তাই তো দাদা? তো এখানে দুটো বাচ্চা সেলের জন্য রয়েছে লুটিনো। আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাকের সঙ্গে লুটিনোর পেয়ার রয়েছে। তো দাদা এতে বাচ্চা রয়েছে নাকি? এতে 3টে বাচ্চা রয়েছে, পাল বেরিয়েছে সামনেরটা তাই তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা এই ফুটেছে। আচ্ছা দেখানো যাবে কি দাদা? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন লুটিনোর পেয়ার রয়েছে, এটার কোনো প্রোগ্রেস হয়েছে দাদা? আচ্ছা এটা এখন কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা আচ্ছা আচ্ছা লুটিনোর পেয়ার রয়েছে। আর এখানে একটা সিঙ্গেল রয়েছে দাদা, এটা কি সেলের জন্য? এটা ব্ল্যাক রয়েছে, তো এটা ফিমেল রয়েছে, ব্ল্যাকের মেল আছে, এটা সেলের জন্য রয়েছে। আর এদিকে লাভবার্ড রয়েছে দাদা, রোজি রয়েছে তাই তো দাদা? তো এটা হ্যাঁ লুটিনোর পেয়ার রয়েছে, তো ওগুলো হাঁড়ির মধ্যে রয়েছে। তো এগুলো এই ককটেলগুলো সেল রয়েছে মোটামুটি দাদা, ক পেয়ার ককটেল সেল আছে তবু? 7-8 পেয়ার 10 পেয়ারের মতো হবে। 7-8 পেয়ার 10 পেয়ার মোটামুটি 10 পেয়ার মতো সেল রয়েছে। তো মার্কেটের মতো প্রাইসেই ছেড়ে দেবে তাই তো? মার্কেট প্রাইস যা চলছে যাচ্ছে তার থেকে 100 টাকা কমে, তার থেকে 100 টাকা কমে আপনারা পেয়ে যাবেন ককটেল। তো দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি আর দাদার লোকেশন সব দিয়ে দিচ্ছি। তো দাদা নামটা একবার বলে দাও। আমার নাম সৌমেন দাস। হ্যাঁ আর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। কন্ট্যাক্ট নাম্বার 9836864245। লোকেশনটা বলে দাও, ধরো যারা বাড়ি থেকে নিতে আসছে। কালীতলা থেকে এসে কোদালিপাড়ার নাম বললে আমাদের বাড়ি দিয়ে। আচ্ছা আচ্ছা মোটামুটি কোদালি মানে খলিশানিতে এসে 10 বাগা কোদালিপাড়া এটা বললেই হয়ে যাবে। আর আমি ডেসক্রিপশন বক্সে এখানে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো। দাদা ধরো যারা পাখি কিনতে আসছে যদি ডেলিভারি করতে বলে, ডেলিভারি কি হবে? বাড়ি থেকে ডেলিভারি দেওয়ার আমার সময় নেই। আচ্ছা বাড়ি থেকে এসে নিয়ে গেলেও ভালো, কারণ পাখি দেখে নিতে পারবে। তো মোটামুটি জাভা রয়েছে 20 পেয়ার মতো, আর ককটেল রয়েছে 10 পেয়ার মতো, আর বদ্রি ক পেয়ার মতো রয়েছে বললে? বদ্রি 20 পেয়ার মতো রয়েছে। তো এই পাখিগুলো সেল রয়েছে। আর পাইনাপেল কুনুর বেরোচ্ছে কিছুদিনের মধ্যে, পাইনাপেল কুনুরও পেয়ে যাবেন, 5 পেয়ার 6 পেয়ার মতো পেয়ে যাবেন। আর তোমাকে ধরো ফোন করবে যারা, কখন ফোন করলে তোমার সুবিধা হবে? আমার যখনও ফোন করলে হবে, আমি কখন ডিউটি থাকে আমার ঠিক। আচ্ছা যখন যদি ধরো ফোন করছে কেটে গেল, তুমি কল ব্যাক করে নেবে। তো দাদা কল ব্যাক করে নেবে, কোনো অসুবিধা নেই, যখন ইচ্ছা ফোন করতে পারেন, কিন্তু রাত্রিবেলা 10টার মধ্যে করলে সুবিধা হয়। ঠিক আছে দাদা, থ্যাংক ইউ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বিশেষ করে মানে যারা অনেকজন বলেন যে কমেন্ট করেন যে দাদার নাম্বারটা দিন, দাদার নাম্বার আপনারা যদি স্ক্রিনে না নিতে পারেন তো স্ক্রিনে দিয়ে দেবো, যদি না পান তাহলে ডেসক্রিপশন বক্সে রয়েছে, ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্কও দেওয়া রয়েছে, যে চেক আউট করতে পারেন। আর দাদা তো যেমন বলে দিল দেখলেন যে এই সময়ের মধ্যে কল করবেন, যখন ইচ্ছে কল করতে পারেন, খালি রাত্রি 10টার মধ্যে কল করার চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে অল করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। থ্যাংক ইউ ফর ওয়াচিং।